No, do you wish? Hmm? This one? Hmm, I'm crazy. I have no devotion by name. Come on, baby, this one. The orange. Need you copy paste for us? I don't want to make one, please. Honey? Hello, assalamu alaikum. Shobai kemon acho? Welcome back on today's live with your most favorite and most wanted orange fashion. And this is me, definitely Meher Islam er sathe ajke shobai live e join kore felo. Ajke khubi sundor sundor kichu collections niye already tomader sathe chole eshechi. Hi, hello, hello. Chole eshecho? Shobai chole esho already jara chole eshecho. Thanks. Yes, black color. बिकज हे आज के एक स्पेशल डे आप सबाई जानी आज के 15 अगस्ट. सो आज के हमारे महान जातीय पिता बंगबंधु शेख मुजिबुर रहमान आज के एम एक दुखे एक दिन हमारे. सो मैंने ब्लैक इज द ओनली कलर आई थिंक आज के शेख मुजिबुर रहमान आकस्मिक प्रयाण दिवस. सो डे ते आई थिंक जे ब्लैक कलर टाइ सब चे भालो जाए जदिव शोक के शक्ति रूपान्तर कर आगाते हैं. सो दैट्स वाई एकदम प्योर ब्लैक एक अटायर नहीं चले तुम्हारे सवार सामने. सो सबाई जॉइन कर फेलो हमें एकटू वेट करब. सो देखो आज के खुबी नाइस एक अटायर चले खूब ही अमेजिंग एक मेकओवर वेरी सिम्पल बाट सुदिंग येट वेरी एलिगेंट एक मेकओवर देखो विथ अमेजिंग एक ड्रेस चले. सो लाइव फार्स्ट सबाई जानो एकदम क्लियरलि देखा और शुना जाना नेट कनेक्शन ठीक आना काइंडलि एक जानवे जो हमारे नेट कनेक्शन एवरीथिंग इज ओके क्या ठीक मत साउंड सुनते तुम्हारा प्लिज हाँ एक सबाई जॉइन करो. जॉइन करते करते दीची हमारे शोरूम खूब ही सुंदर एक शोरूम एड्रेस क्योंकि खूब सुंदर एक शोरूम आज चले एसो. लकडाउन जेहेतु ना शोरूम चले एसो. यू ऑल आर इनवाइटेड टू आवर अमेजिंग शोरूम. शोरूम एड्रेस दीची हाउस नंबर 14 फर्स्ट फ्लोर उत्तरा शामुद्दम एवेन्यू रोड सेक्टर 13 चले आसो. थैंक यू सो माच. व्हाइट कलर आज के व्हाइट पड़े नहीं कारण आज के तो शोक दिवस. सो आज के डे ते यूजुअलि ब्लैक ही पड़ी. सो दैट्स व्हाई टुडे इज ब्लैक अटायर. थैंक यू. आज के खूब ही बजेट फ्रेंडलि किछु कलेक्शंस निये एसेछि बुटिक कलेक्शंस. सो प्लिज फर्स्ट फर्स्ट जॉइन करो सबाई. हाँ नेट कनेक्शन ठीक आछे. ओके थैंक यू. आपू तुम्हार ड्रेसटा कि अवेलेबल? येस हमार ड्रेसटा अवेलेबल आछे. ओनली स्मॉल और मीडियम साइज होच्छे हमार ड्रेसटा अवेलेबल आछे. फर्स्ट डे सबकिछुर प्रथमे आमी जानिए दिच्छि होच्छे आमादेर ऑरेंज फैशन थेके किभाबे तुम्हारा अर्डर करबे. अर्डारिंग प्रसेसटा होच्छे तुम्हारे जे ड्रेसटा पसंद होबे सेटा तुम्हारा स्क्रीनशॉट निये पेजे इनबक्स करबे साथे तुम्हार नेम एड्रेस एंड कन्टैक्ट नम्बर साथे साथे तुम्हार ड्रेस दुई थेके एक दिनेर मध्ये पेये जाबे तुम्हार पछंदेर ड्रेसटी. एबं सेई जोन्नो तोमाके जारा ढाकार भितरे थाको तारा 100 टाका डेलिवरी चार्ज ओनलि तादेर जोन्नो एबं जारा आउटार ढाकाते थाको तादेर जोन्नो 150 टाका डेलिवरी चार्ज. दिस इज द वेरि इजी प्रसिडियर. एबं जारा आउटार ढाकाय थाको तारा ओनलि 300 टाका क्याशेर एडभान्स करे तोमार तोमार जे ड्रेसटा सेटार अर्डारटा शेयर करते हबे. ओके एंड दिस इज द वेरि इजी प्रसेस टू अर्डार योर ड्रेस. जस्ट वन क्लिक अवे अफ योर डिजायर ड्रेस एंड यू ग्रीट योर ड्रेस उदिन 2 to 3 days. दिस इज द अर्डारिंग प्रसिडियर. सो एखन
তোমাদেরকে আমি দেখাবো যে ভেরি বাজেট ফ্রেন্ডলি কিছু কালেকশনস আজকে দেখাবো, যেহেতু পূজা ইজ নকিং অ্যাট আওয়ার ডোর, একদম সময় নেই এবং পূজাতে কিন্তু অনেকগুলো অকেশনস, সো অনেক ড্রেস দরকার আমাদের, সেই জন্য কিছু বাজেট ফ্রেন্ডলি একদম ওয়ার্দি প্রাইস ওয়ার্দি ড্রেস নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি। থ্যাংক ইউ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আই হোপ তোমরা অনেক ভালো আছো। থ্যাংক ইউ। দেখো আচ্ছা, যে ড্রেসটা হচ্ছে আমি পরে আছি ফার্স্টে আমি সেটা তোমাদেরকে একটু দেখাই। দেখো আমি খুবই সুন্দর একটা আঘানোরের ওয়ান পিস কুর্তি পরে আছি, খুবই এলিগেন্ট এবং একদমই হচ্ছে দেখো খুবই সুন্দর প্রিটি একটা এলিগেন্ট এবং সুদিং একটা ডিজাইনের মধ্যে, ভেরি সিম্পলের মধ্যে গর্জিয়াস, যেটা বলতে আমরা বুঝি এক্স্যাক্টলি দিস কুর্তি ইজ লাইক দ্যাট ওয়ে। দেখো হাতের কাছে খুব সুন্দর যেটা স্লিভস, দেখো স্লিভসে খুব সুন্দর করে কুশি কাটার প্যানেল আছে অল ওভার দ্য স্লিভস, ইভেন অল ওভার দ্য বডি, এখানে কিন্তু কুশি কাটার খুব সুন্দর একটা অ্যামেজিং ওয়ার্ক করে অল ওভার দ্য ড্রেসটা কম্বিনেশন করা হয়েছে, এবং যেটা হচ্ছে চেস্ট বা নেকের পোর্শনটা সেটা হচ্ছে সবচেয়ে অ্যামেজিং। দেখো খুব সুন্দর মিরর ওয়ার্কের একটা কাজ করা আছে, দেখো খুব সুন্দর একটা সীসাকারী ওয়ার্কের প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে নেকের পোর্শনটাতে, এবং এখানে বিভিন্ন সুন্দর রকমের একটা ভি শেপ নেক ক্রিয়েট করে দেওয়া হয়েছে উইথ, এখানেও কিন্তু একটা খুব সুন্দর খুশি কাটার একটা প্যানেল বোথ সাইডে সেট করা আছে। তো ভেরি নাইস একটা ড্রেস এবং ভেরি কমফোর্টেবল, খুবই বাটারি লনের মধ্যে কিন্তু এত কিছু তোমরা পেয়ে যাচ্ছ, খুবই সুদিং একটা কালেকশনস পেয়ে যাচ্ছ আঘানুরের এই সিঙ্গেল পিস কুর্তিটাতে যেটা আমি পরে আছি। প্রাইস কত? ডেফিনেটলি আমি প্রাইস জানিয়ে দিব। দেখো এটা হচ্ছে আমার ড্রেসটা। আচ্ছা এই ড্রেসটা কি অন্য একটা ইয়ে আছে? ওকে, প্রাইস হচ্ছে এই ড্রেসটার প্রাইস কত? 3050। এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি 3050 টাকা। আজকে যাই দেখাবো সেটাই খুবই বাজেট ফ্রেন্ডলি কালেকশনস। ওকে, অনলি 3050 টাকা হচ্ছে আমি যে ড্রেসটা পরে আছি সেটা, আমি যে ড্রেসটা পরে আছি সেটা হচ্ছে আমি যে ড্রেসটা পরে আছি অনলি 3050 টাকা। ইয়েস আপু, কালেকশনগুলো রিয়েলি নাইস, আমার ড্রেসটার প্রাইস হচ্ছে 3050 টাকা। ওকে, এবং দেখো এটার সাথে আমি খুবই সুন্দর একটা লাইট, ইট লুকস ভেরি হেভি বাট ইটস রিয়েলি ভেরি লাইট ওয়েটেড, দেখতে কিন্তু এটা খুব ভারী দেখাচ্ছে কিন্তু খুবই লাইট ওয়েট একটা খুব সুন্দর একটা দেখো ইয়াররিং পরে আছি, খুবই নাইস, যেটা একটা পরলে আমাদের আর নেক পিস লাগে না অ্যাকচুয়ালি। দেখো খুবই নাইস একটা এটার সাথে কম্বিনেশন করে, এটাও কিন্তু তোমরা পেয়ে যাবে অরেঞ্জ ফ্যাশনে। থ্যাংক ইউ। সো এখন চলে যাচ্ছি আজকে যে কালেকশনস দেখাবো, খুবই বাজেট ফ্রেন্ডলি বুটিক কালেকশনস সেটা দেখাবো, এখন চলে যাচ্ছি সেই ড্রেসটা। আপু তোমার ড্রেস পর? ইয়েস ডিয়ার, আমার ড্রেসটা অ্যাভেলেবেল আছে, থ্যাংক ইউ সো মাচ, অর্ডার করে ফেলো। ড্রেসটা কিন্তু অ্যাভেলেবেল আছে এবং আমাদের সবগুলো ড্রেস কিন্তু লাইভ হওয়ার সাথে সাথে অলমোস্ট স্টক আউট হয়ে যায়, সো প্লিজ অর্ডার করতে হবে খুব ফাস্ট ফাস্ট। চলে যাচ্ছি ড্রেসে, এটা হচ্ছে তোমাদের একদম পিওর কাটনের মধ্যে খুব সুন্দর জারি এমব্রয়ডারি করার একটা অ্যামেজিং ড্রেস। দেখো পরে আস্তে আস্তে এগুলো বের করবো। হ্যাঁ, এটা হচ্ছে বুটিক্স কালেকশনের খুব সুন্দর জারি এমব্রয়ডারি করা ইয়েলোইশ টোনের মধ্যে জারি এমব্রয়ডারি উইথ ইয়েলো থ্রেডের খুব নাইস একটা ম্যাট এমব্রয়ডারি করা এই কটন ড্রেসটার মধ্যে খুবই সুন্দর একটা কম্বিনেশন দেওয়া আছে। দেখো অল ওভার দ্য বডি এরকম এমব্রয়ডারিড একটা প্যানেল থাকবে, খুবই সুন্দর টোটালি এমব্রয়ডারি করা উইথ নাইস জারি এমব্রয়ডারি অ্যান্ড ইয়েলো থ্রেডস। ওকে, তোমাটার প্রাইস? আমাটার প্রাইস হচ্ছে 3050 টাকা অনলি। থ্যাংক ইউ সো মাচ। ওকে, এখন দেখাবো হচ্ছে ফ্রন্টের যে ফ্রন্ট পার্টটা দেখাবো এখন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, খুবই সুদিং একটা কালার। দেখো আমি একটু লং শটে দেখাই, এটা হচ্ছে টোটাল ফ্রন্ট পার্ট এবং এটা কিন্তু সেমি স্টিচ বাই দ্য ওয়ে, এটা কিন্তু একদম সেমি স্টিচ একটা ড্রেস। দেখো সাইডেও প্যানেল দেওয়া আছে খুব সুন্দর, এবং অল ওভার দ্য ড্রেসেস এরকম জারি এমব্রয়ডারি, এটা কিন্তু একটু গ্লেসি দেখো, এবং দেখো ম্যাটেরিয়ালটা খুবই শিমারি একটা লুক দিবে, দেখেছো জারি এমব্রয়ডারি, এটাকে আমরা বলি জারি এমব্রয়ডারি উইথ ইয়েলো থ্রেড। দেখো খুব সুন্দর একটা এমব্রয়ডারি অল ওভার দ্য ড্রেস। দামান পোর্শন হচ্ছে, এই যে হচ্ছে দামানের পোর্শনটা দেখাবো। দেখো দামানের পোর্শনটা যেহেতু ফ্লাওয়ারগুলো একটু
মিডিয়াম সাইজে দেখো, আমি একটু লং শটে দেখাচ্ছি, দামানটা খুবই সুন্দর, মনে হচ্ছে অনেকগুলো ইয়েলো ফ্লাওয়ার এখানে ব্লুম হয়ে আছে, এত সুন্দর দেখো, নিখুঁত কাজ করা, ইয়েস অ্যাকচুয়ালি খুবই নিখুঁত কাজ, দেখো একদম গায়ের সাথে লাগে না, খুবই অ্যামেজিং একটা ফিনিশিং দেয় এই ড্রেসগুলোতে, মিলে কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি। দেখাবো এটার ব্যাক পোর্শনটা, ইয়েস এমব্রয়ডারিটা অনেক প্রিটি, এবং স্লিভসটা দেখাবো, স্লিভসটা হচ্ছে সলিড, সাথে তোমরা চাইলে এখান থেকে প্যানেল অ্যাডজাস্ট করে নিতে পারো, বাট স্লিভসটা হচ্ছে সলিড রাখা আছে, যেহেতু ড্রেসটা খুবই গর্জিয়াস। তোমারটা হোয়াইট হবে? নো ডিয়ার, আমারটা মনে হয় হোয়াইট হবে না, তাই না? আমারটা হোয়াইট হবে না, আমারটা অনলি ব্ল্যাকই আছে ডিয়ার, অর্ডার করে ফেলা, আমারটা অনলি ব্ল্যাক আছে। কেমন আছেন? জয়েন হয়ে গেলাম, থ্যাংক ইউ, থ্যাংকস ফর জয়নিং। দেখো যেটা আমি বলছিলাম, এটা হচ্ছে ফ্রন্টের পার্টটা, আমি লং শটে দেখাচ্ছি, অল ওভার দ্য বডি এরকম এমব্রয়ডারি করো, ম্যাট এমব্রয়ডারি করো, থ্যাংক ইউ সো মাচ। আমি ভালো আছি, আই হোপ তোমরা সবাই ভালো আছো, প্লিজ সবাই জয়েন হয়ে যাও, এবং লাইভটা প্লিজ শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করলে সবাই দেখতে পারবে। সো আই হোপ পূজার জন্য সবার খুবই এরকম ধরনেরই ড্রেস কিন্তু আমরা সিক করছি, সো প্লিজ লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দাও। এবং দেখো এটা একটা সেমি স্টিচ ধরে আছি আমি, প্রাইস প্লিজ, ইয়েস আমি প্রাইস বলছি, এটা সেমি স্টিচ একটা ড্রেস, এবং এটা বুটিক কালেকশনস অল ওভার এমব্রয়ডারি বডি, এটা ব্যাক পার্টটা হচ্ছে সলিড হবে, দিস ইজ দ্য ব্যাক পার্ট, এবং শিমারি একটা ইয়েলোইশ টোনের হচ্ছে এই টোন এই ড্রেসটা। আমি একটু ধরে দেখাচ্ছি ড্রেসটা, সো দ্যাট তোমরা এই ড্রেসটা বুঝতে পারো, ইনবক্স, ওকে চেক করছি, জোস কালেকশনস, থ্যাংক ইউ ডিয়ার, অর্ডার করে ফেলো। ড্রেস মেটেরিয়াল হচ্ছে তোমার একদম পিওর কটনের মধ্যে, খুবই সুন্দর ম্যাট এমব্রয়ডারির একটা কম্বিনেশন করা। ড্রেসের লং কত? ও ড্রেসের লং কত? লং অনেক হবে, এটা পুরো 47। যে ড্রেসটা আমি ধরে আছি এবং যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলোর অনেক লং, সো লেন্থ নিয়ে কোনো প্রবলেম নেই, দোপাট্টাটা পিওর কটন, কটনটা এত কমফি, মানে কমপ্লিট কমফোর্টেবল একটা ড্রেস বলতে যা বুঝাই আমরা কমপ্লিটলি এই ড্রেসটা, তাই দেখো দোপাট্টাটা খুবই নাইস, অল ওভার দেখো এই যে হচ্ছে দোপাট্টা খুব সুন্দর, এবং আমাদের কিন্তু বিভিন্ন ধরনের, আমি একটু ধরে দেখাচ্ছি যাতে তোমরা এভরিথিং ঠিক মতো দেখতে পারো, দেখো ড্রেসটা খুবই নাইস, এবং এই আমাদের কিন্তু পূজাতে অনেক ধরনের অকেশনস থাকে, অনেক রিচুয়ালস থাকে, সো আমাদের অনেক কাজ করতে হয়, সো সবসময় যে আমরা খুব গর্জিয়াস লুক নিতে পারি দ্যাট ডাজেন্ট দ্যাট টাইপ অফ ম্যাটার, সো বাট এই ড্রেসগুলো এমন, যে ড্রেসগুলো পরে আমাদের সকাল থেকে আমরা যে কোনো হাউস হোল্ড চোর্স খুব ইজিলি কমপ্লিট করতে পারি, দেখো ড্রেসগুলো খুবই অ্যামেজিং, এবং এই যে এটার যে দোপাট্টাটা, দোপাট্টাটা খুবই সুন্দর, ইয়েস আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আই হোপ তুমি ভালো আছো। এটার প্রাইস কত? এটার প্রাইস আমি বলে দিচ্ছি, দেখো অল ওভার এরকম ম্যাট জারি এমব্রয়ডারি অল ওভার দ্য বডি, থ্যাংক ইউ, দেখো যে দোপাট্টাটা আমি ধরে আছি এটার অল ওভার এরকম পিওর কটনের একটা, এবং অনেক লং একটা দোপাট্টা দেয় এটার সাথে, খুব সুন্দর একটা ড্রেস হচ্ছে এই ড্রেসটা, এবং ভেরি সুদিং, এটা আমরা ডেতে ইজিলি ওয়ার করতে পারি, একদম খুব সুন্দর একটা ড্রেস হচ্ছে এই ড্রেসটা। আই হোপ তোমরা এটার স্ক্রিনশট নিয়ে নিয়েছো, এবং দেখো এটার সাথে এটার যে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে সলিড পিওর কটন, কিন্তু যারা কটন লাভার আছো তাদের জন্য কিন্তু আজকের এই ড্রেসগুলো, সো প্লিজ প্লিজ অর্ডার করে ফেলো, এবং লাইভটি বেশি করে শেয়ার করো। প্যান্টের যে মেটেরিয়ালস, প্যান্ট হচ্ছে কটন, এবং এটা ড্রেসের সাথে ম্যাচ করে হচ্ছে কালারটা, ড্রেস মেটেরিয়াল হচ্ছে পিওর কটন, দেখো টোটাল ড্রেসটা অল ওভার এরকম হবে, ইয়েস যে নিতে চাও ইনবক্স করে ফেলো কাইন্ডলি, আই হোপ তোমাদের এটার স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে। এটার প্রাইস গেস করো তো কীরকম, বলো তো এটার প্রাইস কীরকম হতে পারে, দেখি তোমরা কেমন গেস করতে পারো, বলো তো গেস করো, গেস করো এটার প্রাইস কত বলো তো, ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা সলিড ডিয়ার, ব্যাক পার্টটা প্যান্টের মতো সলিড, যে জানতে চাচ্ছ ব্যাক পার্ট, ব্যাক পার্টটা একদম প্যান্টের মতো সলিড হচ্ছে ব্যাক পার্ট, সিন্স দ্য ফ্রন্ট পার্ট ইজ অল ওভার এমব্রয়ডার্ড অ্যান্ড গর্জিয়াস, দ্যাটস ওয়াই দ্য ফ্রন্ট ব্যাক পার্ট অ্যান্ড প্যান্ট ইজ টোটালি সলিড, ওকে
আচ্ছা, এটার প্রাইস তোমরা কেউ গেস করছো না, এটার প্রাইস অনলি আমি বলেই দিচ্ছি 1190 টাকা। এটার প্রাইস অনলি 1190 টাকা। দেখো খুবই সুন্দর একটা ড্রেস, এই কালারগুলো কিন্তু আমাদের স্কিন টোনটাকে অনেকটা ব্রাইট করে ফেলে, খুব সুন্দর একটা বেস কালার থাকবে, শুধু কালার চেঞ্জ থাকবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যে কালারগুলো দেখাবো সেটা হচ্ছে বেস কালারটা হচ্ছে ডিফারেন্ট না, বেস কালার তো ঠিক থাকবে, খুব সুন্দর জারি এমব্রয়ডারি উইথ ব্লু, ডিপ ব্লু থ্রেড কম্বিনেশন। দেখো খুব সুন্দর একটা কম্বিনেশন হচ্ছে এই ড্রেসটা, এটা আমি একটু দেখাই তোমাদেরকে ওয়াইডলি ওপেন করে। খুবই সুন্দর একটা ড্রেস কিন্তু এই ড্রেসটা, হ্যালো, সেম প্যাটার্নে টোটালি একদম আগের যে ড্রেসটা আমরা দেখেছি এক্স্যাক্টলি সেম ড্রেসের প্যাটার্ন হচ্ছে এই ড্রেসটা, সেমি স্টিচ একটা ড্রেস এবং অল ওভার একটা শিমারি লুক দিবে বা গ্লিটারি একটা ভাইবস আছে এই ড্রেসটাতে। খুবই সুন্দর জারি একটা এমব্রয়ডারি উইথ ডিপ ব্লু থ্রেড। দেখো খুব সুন্দর, কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি এবং এমব্রয়ডারিগুলো খুবই নিখুঁত, জারি এমব্রয়ডারি বলে এগুলাকে। থ্যাংক ইউ আপু, তোমার পিছনের হোয়াইট ড্রেসটা দেখতে চাই এন্ড প্রাইস। আমার পিছনের হোয়াইট ড্রেসটার কি কোনো লাইভ করা আছে? আমার পিছনের হোয়াইট ড্রেসটা কিন্তু মানে লাইভ করা আছে, প্লাস এটার পিকচারও দেওয়া আছে পেজে, কাইন্ডলি চেক আপু। ওকে, যেটা আমি দেখাচ্ছিলাম আর কি কালার হবে, ইয়েস অনেকগুলো কালার হবে। দেখো ফ্রন্টে আমি যে প্রিভিয়াস ড্রেসটা দেখিয়েছি এটা ডিফারেন্ট একটা, জাস্ট কালার ডিফারেন্ট হচ্ছে এই ড্রেসটা, অল ওভার এরকম শিমরি ম্যাট এমব্রয়ডারি উইথ ব্লু থ্রেড অল ওভার দ্য বডি। এবং আমি এখন দেখাবো হচ্ছে দামানের পোর্শনটা, দেখাচ্ছিলাম হচ্ছে ফ্রন্টের পার্টটা। দেখো দামানের পোর্শনটা কত সুন্দর, দামানের প্যানেলে অনেক সুন্দর করে ব্লুইশ একটা এমব্রয়ডারড প্যানেল দিয়েছে। দেখো খুবই নাইস একটা প্যাটার্ন, মনে হয় যে ব্লু ব্লু ফ্লাওয়ার চলে এসেছে আমাদের দামানের পার্টটাতে, খুব সুন্দর। দেখো ইটস অ্যামেজিং, যেটা হচ্ছে দামানের পোর্শনটাও খুবই গর্জিয়াস। এটা হচ্ছে দেখলাম আমরা ফ্রন্ট পার্ট এবং ফ্রন্ট পার্টের দামান দেখে ফেললাম, যা দেখাবো এখন হচ্ছে স্লিপসটা। স্লিপসটা হচ্ছে সলিড, যেহেতু ড্রেসটার ফ্রন্ট পার্টটা খুবই গর্জিয়াস। দেখো স্লিপসটা হচ্ছে সলিড রাখা আছে, এগুলো কিন্তু পিওর কটন, গরমের জন্যে আমরা এরকম সামার ফ্রেন্ডলি কিছু কালেকশন তোমাদের জন্য নিয়ে এসেছি, আমাদের হাই ডিমান্ড, দ্যাটস ওয়াই এই ড্রেসগুলো নিয়ে এসেছি। আপু ইয়েলো কালারটার প্রাইস ঠিক আছে, ইয়েলো কালারটা ইনবক্স করো, ইনবক্স করো ইয়েলো কালারটা, এটা স্ক্রিনশট নিয়ে একটা ইনবক্স করো পেজে, তোমরা জেনে যাবে ডিটেলস। ওকে আপু, পিঙ্ক কালার হবে, পিঙ্ক কালার, এটা কি পিঙ্ক কালার আছে কোনো? দেখো আমি ড্রেসটা ধরেছি, এখন আমি ড্রেসটা একটু ধরছি তোমাদের জন্য, সো দ্যাট তোমরা এটা বুঝতে পারো টোটাল কম্বিনেশনটা কীরকম। খুবই নাইস একটা, এই ড্রেসগুলো কিন্তু সেমি স্টিচ, ওকে, আমাদের বেশি সময় লাগবে না এই ড্রেসগুলো মেক করতে, একদম সেমি স্টিচ প্যাটার্নের মধ্যে খুবই সুন্দর একটা কম্বিনেশন হচ্ছে এই ড্রেসগুলো। আর যেটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা একদম পিওর কটন, যেটাকে বলে পিওর কটন, অলওয়েজ তোমার লাইফ দেখছি, থ্যাংক ইউ আ লট। দেখো খুব সুন্দর একটা, এই ড্রেসের সাথে কম্বিনেশন করে, ব্লু থ্রেডের সাথে কম্বিনেশন করে দুপাট্টাটাও কিন্তু পিওর কটনের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন করা। দেখো এই যে হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও সলিড ব্যাক পার্টের মতো, এবং এটা হচ্ছে দুপাট্টা। দেখো দোপাট্টা হচ্ছে প্রিন্টের মধ্যে পিওর কটন ম্যাটেরিয়ালসের মধ্যে দোপাট্টা হচ্ছে খুবই সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশন করা পিওর কটনের মধ্যে, এবং খুবই বড় দোপাট্টা, দেখো খুব সুন্দর। ড্রেস ম্যাটেরিয়ালস হচ্ছে পিওর কটন, পিওর কটনের মধ্যে। রাজশাহীতে কি ডেলিভারি দেওয়া যাবে? ডেফিনেটলি রাজশাহীতে ডেলিভারি দেওয়া যাবে, জাস্ট তোমার নেম অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও, আমাদের পেজ ইনবক্স করো। 300 টাকা কিন্তু অ্যাডভান্স একটু পেমেন্ট করতে হবে বিকজ অফ দ্য প্যান্ডেমিক ইস্যুস, দ্যাটস ওয়াই 300 টাকা পেমেন্ট করে তোমরা তোমাদের অর্ডারটাকে কনফার্ম করে ফেলো। ওকে, ভেরি ইজি।
আপু তোমাদের শোরুম কোথায় দেওয়া হবে, কোথায় আছে? ইয়েস, আমি শোরুম অ্যাড্রেস বলে দিয়েছি ডিয়ার। শোরুমটা হচ্ছে উত্তরে সেক্টর 13-এ, হাউস নাম 14, ফার্স্ট ফ্লোর, উত্তরা শাহমুখদম এভিনিউ রোড। আবারও বলে দিলাম। ওকে, ড্রেসটা আই হোপ তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। দেখো, খুব সুন্দর একটা কম্বিনেশন। এবং এরপরে যে ড্রেসটা দেখাবো সেটা আরও অ্যামেজিং একটা কালার কম্বিনেশন, মেরুন কালার। পূজা এবং মেরুন কালার একদম সিনোনিম একটা ব্যাপার। ওকে, থ্যাংক ইউ। পূজা এবং মেরুন কালার একটা পারফেক্ট কম্বিনেশন। দেখো, মেরুন কালারের শাড়ি, মেরুন কালারের ড্রেসই কিন্তু আমরা খুঁজি, এবং এটা তো খুবই সুদিং একটা কালার কম্বিনেশন। এটাও একদম প্রিভিয়াস যে ড্রেসগুলো আমি দেখিয়েছি সেটার মধ্যে, জাস্ট ডিফারেন্ট কালার এবং বেস কালারটা ঠিক থাকে। বেস কালারটা কিন্তু সেম, বাট দিস এমব্রয়েডার্ড প্যানেলস আর ডিফারেন্ট। ওকে, দেখো এটা একদম মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন করা অল ওভার দ্য বডি, একদম টপ টু বটম। তোমার পরোটার প্রাইস কত? আমার পরোটার প্রাইস হচ্ছে 3,050 টাকা হচ্ছে আমার পরোটার প্রাইস। দেখো, অল ওভার দ্য ড্রেস হচ্ছে একদম খুব সুন্দর প্রিটি একটা ম্যাচ এমব্রয়ডারি, ম্যাচ শিমারি এমব্রয়ডারি উইথ মেরুন থ্রেডস। ওকে, আমি একটু লং শটে দেখাচ্ছি সো দ্যাট তোমরা বুঝতে পারো। এবং দেখো আরও একটু সুন্দর করে আমি এই এমব্রয়ডারি পার্টটা দেখাচ্ছি। দেখো, খুব সুন্দর লং, অনেক লং ব্যাকপার্টটা দেখো, দেখাচ্ছি ব্যাকপার্টটা কিন্তু সলিড। দেখো, অনেক লং। এবং এই যে এমব্রয়ডারিটা, এটা কিন্তু শিমারি একটা এমব্রয়ডারি, এটাকে জারি এমব্রয়ডারি বলে। ইটস নিউ কালেকশনস, এটা খুবই সুন্দর একটা কম্বিনেশন উইথ মেরুন থ্রেড। দেখো, এটা হচ্ছে ফ্রন্টের পার্টটা। নাও আই এম শোয়িং ইউ দ্য ব্যাকপার্ট। প্রাইস, ইয়েস, প্রাইস হচ্ছে 1,150 টাকা। দেখো, এটা হচ্ছে ব্যাকপার্টটা সলিড, সলিড হলেও এই ড্রেসটার মধ্যে একটা শিমারি লুক আছে, একটা জারি প্যাটার্ন যেহেতু, সো জারি জারি একটা ভাইবস দিবে। আমি নিবো, ইনবক্স করে ফেলো। ওকে, দিস ইজ দ্য ব্যাকপার্ট অ্যান্ড স্লিভস অলসো সলিড। এবং আমি একটু ধরে দেখাবো ড্রেসটা সো দ্যাট তোমরা বুঝতে পারো। ড্রেসটার একদম দামানের পোর্শনটাও খুবই সুন্দর, দামানটা তো আমি দেখিয়ে দিয়েছি, খুবই নাইস একটা কম্বিনেশন। আর কী কী কালার হবে? ইয়েস, আরও একটা প্রিটি রেডের মধ্যে আর একটা কম্বিনেশন আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রাইস প্লিজ। ইয়েস, প্রাইস আমি বলে দিয়েছি, আবারও বলছি, ইনবক্স করে ফেলো ডিয়ার। যারা যারা অর্ডার করতে চাও কাইন্ডলি ইনবক্স করে ফেলো, ড্রেসগুলো স্টক আউট হয়ে যায়। দেখো, ড্রেসটা আমি ধরেছি, তাতে খুবই সুন্দর লাগছে। দিস ইজ দ্য দামান পোর্শন। দেখো, দামানটা আরও সুন্দর, দামানটা কিন্তু খুবই সুন্দর, মনে হয় রেড ফ্লাওয়ার ফুটে আছে। দেখো দামানের পোর্শনটা, এগুলো অল ওভার এমব্রয়ডারি দামানটা, এবং হোল বডিতে এটা এমব্রয়ডারি, কটনের উপর খুবই সুন্দর একটা এলিগেন্ট কালেকশন। দেখো, খুব সুন্দর একটা দোপাট্টা প্রিন্টের মধ্যে, এবং পিওর কটনের মধ্যে প্রিন্টের দোপাট্টা। স্লিভটা অনেক সুন্দর, রিয়ে স্লিভসটা খুবই সুন্দর। এটা জাস্ট তোমার একদম বাজেট ফ্রেন্ডলি কালেকশন, যেটা আমরা আজকে দেখাচ্ছি পিওরলি বাজেট ফ্রেন্ডলি কালেকশন। দেখো, এটা হচ্ছে প্যান্টটা এবং প্যান্ট সলিড। দেখো, খুব সুন্দর ফ্রন্ট এবং দোপাট্টাটা হচ্ছে প্রিন্টের হওয়াতে, ব্যাকপার্ট এবং প্যান্টটা সলিড, খুবই নাইস সুদিং একটা কম্বিনেশন হচ্ছে এই ড্রেসগুলো। এবং পূজাতে কিন্তু শুরুতে ষষ্ঠী, সপ্তমী এইসব দিনে কিন্তু আমাদের অনেক অনেক ড্রেস লাগে, সো প্লিজ অর্ডার করে ফেলো, পূজার কিন্তু একদম বেশি দেরি নেই। ওকে, আই হোপ সাম রেটার। এটার প্রাইস হচ্ছে 1,190 টাকা। এটার প্রাইস অনলি 1,190 টাকা। ওকে, আই হোপ তোমাদের এটা স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে। চলে যাবো নেক্সট আর একটা ড্রেসে, একদম সেম বেজ কালার, বেস কালারটা একদম সেম। আপু, 790-এর কি লিখেছো? 790-এর পেস্টটা গ্রিন কালারটা আছে, ইনবক্স করেছি। ওকে ডিয়ার, ইনবক্সে তোমাকে রিপ্লাই দেওয়া হচ্ছে, কাইন্ডলি ওয়েট। ইয়েস, আছে, হ্যাঁ হ্যাঁ, যেটা তুমি চাচ্ছ সেটা আছে, ইন্ডিয়ান কুর্তি 790। ইয়েস, আছে আছে, অর্ডার করে ফেলো, ইনবক্সে তুমি প্লিজ যোগাযোগ করো। থ্যাংক ইউ। ইয়েস, দেখো নেক্সট যে ড্রেসটা, সেটা ব্ল্যাকের মধ্যে অ্যামেজিং। এটা কি বলে হচ্ছে স্ক্রিন প্রিন্ট। দেখো, খুব নাইস স্ক্রিন প্রিন্টের মধ্যে, খুব নাইস বাটন দেওয়া আছে অলরেডি, উই ডোন্ট নিড টু ডু এনিথিং। এবং দেখো দামানের পোর্শনে কিন্তু খুব সুন্দর
এক্সট্রা বাটন টাইপ প্যানেল অ্যাড করে দেওয়া আছে, দেখো রয়্যাল একটা ড্রেস, এটাও সেম স্টিচ। যারা ব্ল্যাক খুঁজছিল আরো কালার, দেখো ব্ল্যাক এর মধ্যে প্রাইস আরো কম, এটার প্রাইস কিন্তু আরো কম, ও মাই গড, এটার প্রাইস আরো কম। দেখুন হাতের দিক, ঠিক আছে, ও এটা হচ্ছে হ্যান্ডের পোর্শন, ওকে এটা ব্যাক পোর্শন কাজ করবে, ঠিক আছে। স্ক্রিন প্রিন্টের মধ্যে দেখো এত সুন্দর একটা কালার কম্বিনেশন ব্ল্যাক এর মধ্যে, অ্যাকচুয়ালি ব্ল্যাক কালারটা এত সুন্দর যে ব্ল্যাক পরলে আর কিছুই লাগে না। লুকিং সো প্রিটি, থ্যাংক ইউ। দেখো ব্ল্যাক, ব্ল্যাকটা এমন সুন্দর একটা কম্বিনেশন, টোটালটা কিন্তু স্ক্রিন প্রিন্ট দেখেছো, হ্যাঁ খুবই ইন ডিটেল। দেখো আর একটা তোমাদেরকে শর্ট টিপস দিব, যে এই ড্রেসগুলো যারা নিবা তারা ড্রেসটা টেইলরকে দেওয়ার আগে তোমরা উল্টা পিট ব্যাক পোর্শন, লাইক এই ড্রেসটা যেরকম এটার যে উল্টা পার্টে যে স্ক্রিন প্রিন্টটা আছে সেটার অপোজিট পার্টটা তোমরা নিয়ে যদি একটু আয়রন করে দেন তোমরা টেইলরকে বানাতে দাও, তাহলে কিন্তু এই ড্রেসগুলোর লংজিভিটি বা ডিউরেশন যেটাই বলো অনেক বেড়ে যাবে। সো দিস ইজ আ শর্ট টিপস টু অল স্ক্রিন প্রিন্ট ড্রেসেস, নট অনলি দিস ড্রেস, স্ক্রিন। ইয়েস আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখো স্ক্রিন প্রিন্টের মধ্যে খুব নাইস একটা, এবং এখানে বাটন সেট করা, কিন্তু অনেক সময় আছে আমাদের এখানে আবার বাটন চিন্তা করতে হয় যে কি দেওয়া যায়, লং কত, অনেক লং রাখো, এটা কিন্তু অনেক লং হবে, অনেক লং হবে। ইয়েস আমি নিজে হচ্ছে ফাইভ, দেখো সেটা আমার কোথায় চলে এসেছে, বাট অনেক লং হবে এই ড্রেসটা, কিন্তু অনেক লং। ওকে ড্রেসটা খুবই সুন্দর, ইয়েস পিওর কটনের মধ্যে, এগুলো কিন্তু একদম কটনের মধ্যে, এবং দামানের পোর্শনটা দেখো খুবই রয়্যাল একটা স্ক্রিন প্রিন্টের প্যানেল দিয়ে দেওয়া আছে, খুব সুন্দর। এবং উইথ দেখো মেটাল মেটাল বাটন, মেটাল বাটন দেখো এখানে কিন্তু একদম মেটাল বাটনের কাজ করা, এগুলো খুবই সুন্দর। দামানের পোর্শনটা দেখো খুবই রয়্যাল একটা কাজ করা। এখন দেখাবো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও দেখো এরকম অল ওভার দ্য বডি এরকম স্ক্রিন প্রিন্ট, এবং এত সুন্দর মাল্টি কালারের একটা কম্বিনেশন করেছে স্ক্রিন প্রিন্টটাতে, ইউজুয়ালি এরকম দেখা যায় না। দেখো খুবই সুন্দর একটা কম্বিনেশন করে দেওয়া আছে হচ্ছে এই ড্রেসটাতে। আর দামান পোর্শনটাও, এটার কিন্তু ব্যাক পার্টের দামানটাও সেম প্যাটার্নের, মানে ফ্রন্টের দামানটার, ও সরি ফ্রন্টের দামানটার মতোই, দেখো ব্যাক পার্টের দামানটা একদম মানে ওয়াইড একটা দামান দিয়েছে উইথ মেটাল বাটন, দেখেছো অল ওভার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট বোথ সাইড দামন হ্যাজ ভেরি হোয়াইট প্যানেল, প্রিন্ট স্ক্রিন প্রিন্ট প্যানেল, ওকে। এবং স্লিভসটা দেখাচ্ছি আমি, স্লিভসটা খুবই সুন্দর, দেখো স্লিভসটা এটার সাথে কিন্তু অ্যাটাচ করা, দেখো এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটা হবে হচ্ছে সলিড, দেখো খুব সুন্দর একটা স্লিভস, এখানে একটা অলরেডি প্যানেল দিয়ে দেওয়া আছে, খুব নাইস একটা সুন্দর প্যানেল, এবং দুইটা মোটিফেরও পার্ট আছে দেখো স্লিভসের মধ্যে। এবং এটা যে আমি এভাবে ধরছি দেখো আমার হাতে কিছুই আসছে না, এত নিখুঁত একটা কাজ করা এই ড্রেসগুলোতে, ড্রেসটা খুবই সুন্দর। ইয়েস ডিয়ার ড্রেসটা সামনে সামনে খুবই সুন্দর, এটা আমারই নিতে ইচ্ছা করছে, আমি খুবই ব্ল্যাক লাভার। এটার প্রাইস, এটার প্রাইস হচ্ছে অনলি, এটার প্রাইস কত হ্যাঁ এটার প্রাইস বলবো ডিয়ার, দেখো এই সাইডেও কিন্তু একটা প্যানেল দিয়ে দেওয়া আছে, দেখো খুব সুন্দর মোটিফের এই সাইডেও একটা ওয়ার্ক চলে গিয়েছে ফ্রম টপ টু বটম, থ্যাংক ইউ থ্যাংক ইউ। ড্রেস মেটেরিয়ালস হচ্ছে পিওর কটন, আজকে যা দেখাচ্ছি পিওর কটন, এবং দেখো দুপাট্টাতে তো একদম লাইক মনে হয় শাড়ি, দেখো দুপাট্টা একদম শাড়ির মতো লাগে, খুবই সুন্দর। টার্সেল দেওয়া, দেখো খুব সুন্দর ভাবে একটা টার্সেলের প্যানেল দেওয়া আছে, টার্সেল দেওয়া আছে চারপাশে এরকম বড়, ইয়েস দেখো বোথ সাইড মানে ফোর পার্টে এরকম বর্ডার, খুব সুন্দর একটা স্ক্রিন প্রিন্টের একটা প্যানেল দিয়ে দিয়ে আছে, খুলে যাচ্ছে মনে হয়নি, কেমন আছো? ইয়েস আমি ভালো আছি, আমি নিতে চাই ড্রেসটা, অর্ডার করে ফেলো, লুকিং সো প্রিটি, থ্যাংক ইউ। আমি একদম লং শটে তোমাদেরকে দেখাচ্ছি সো দ্যাট তোমাদের ড্রেসটা বুঝতে ইজি হয়, দেখো অল ওভার স্ক্রিন প্রিন্ট এরকম অল ওভার দ্য বডি, দোপাট্টার এরকম মোটিভ দেয়া থাকে খুবই সুন্দর, দেখো এরকম দুইটা হোয়াইট প্যানেল করে দেওয়া আছে বোথ সাইডে, খুব সুন্দর একদম পিওর কটনের মধ্যে, খুবই নাইস একটা কম্বিনেশন, এবং মাল্টি কালার কম্বিনেশন যেটাকে আমরা বলতে পারি একদম। এবং দেখো দোপাট্টার যে দামানটা আছে
দুপাট্টা দামনটা দেখা একদম খুবই অনেক চওড়া একটা হোয়াইট প্যানেল দিয়ে দেওয়া আছে, খুবই সুন্দর। দেখো ব্যাগটা আপনাকে অনেক ব্ল্যাকে আপনাকে অনেক প্রিটি লাগে। ইয়াস আই নো, থ্যাংক ইউ। দেখো খুব সুন্দর একটা দুপাট্টা, একদম পিওর কাটনের মধ্যে স্ক্রিন প্রিন্টের। এই ড্রেসগুলো কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি, অর্ডার করে ফেলা একদম স্টক থাকে না। সো এখন আমি প্যান্টটা দেখাচ্ছি। দেখো প্যান্টের পোর্শনটা খুবই, প্যান্টেও একটা দামন দিয়ে দেওয়া আছে। দেখো খুবই নাইস, ড্রেসের স্লিভস এবং দামনের সাথে ম্যাচ করে খুবই নাইস একটা প্যানেল দিয়ে দেওয়া আছে। এটা হচ্ছে দামনটা, এবং দেখো টোটাল অল ওভার ড্রেসটা দেখাবে এরকম, খুবই সুন্দর একটা ড্রেস। আমি অর্ডার করতে চাই, ইয়েস ডেফিনেটলি অর্ডার করে ফেলো, ইনবক্স করে দাও, আমি স্ক্রিনশট নাও। এই জন্য আমি ড্রেসটা ধরছি, তোমরা কাইন্ডলি ড্রেসের একটা স্ক্রিনশট নিয়ে নাও। এইটার প্রাইস বলো তো, আচ্ছা তোমরা বলো তো এইটার প্রাইস কত হতে পারে? দেখো কালারটা ব্ল্যাকের মধ্যে অ্যামেজিং কম্বিনেশন। এই ড্রেসটা তো আমারই নিতে ইচ্ছা করছে। এবং এখানে কিন্তু দেখো অলরেডি বাটন সেট করা আছে, মেটাল বাটন, এগুলো একদম মেটাল বাটন সেট করা আছে। এগুলো কিন্তু মেটাল বাটন, এবং এমনভাবে সেট করা এটা খুলে যাওয়ার কোনো অপশনই নাই। খুব মানে স্ট্রংভাবে বাটনগুলো সেট করে দেওয়া আছে। দেখো ড্রেসটা খুবই সুন্দর। সো আই হোপ তোমাদের স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে। নেক্সট ড্রেসে চলে যাবে। প্রাইস হচ্ছে ডিপ মেরুন ভায়োলেট বলা চলে। এই কালারটাও কিন্তু খুবই নাইস, যেটা আমি ধরে আছি একদম সেম টু সেম হচ্ছে এটা আরেকটা ডিফারেন্ট কালার। এটা ব্ল্যাক এর মধ্যে আর এটা হচ্ছে মেরুন পার্পল এর মধ্যে। এই ড্রেসটা যেটা এখন দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে সে সেটাই নিতে পারো। চাইলে আমি যেটা ধরে আছি সেটাও অর্ডার করে ফেলতে পারো, আর তোমরা এটাও অর্ডার করে ফেলতে পারো। দেখো খুবই নাইস, একদম সেম, জাস্ট ডিফারেন্ট কালার, বেস কালারটা জাস্ট ডিফারেন্ট, বাট অল ওভার সেম। ওকে, এটার প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। দেখো খুবই বাজেট ফ্রেন্ডলি, মানে আনবিলিভেবল টোটালি। দেখো খুব নাইস একটা কম্বিনেশন। ওকে অলরাইট, নেক্সট ড্রেসটা আমি দেখাবো এখন তোমাদেরকে। হ্যাঁ খুবই সুন্দর, প্যানেলগুলো এত সুন্দর করে অ্যাড করে দেয়া। স্লিভসটা ভিতরে দিয়ে করো, আমি পিকচার তুলবো। যে দেখো যে ড্রেসটা আমি দেখালাম সেটারই হচ্ছে মেরুন পার্পলিশ একটা কালার হচ্ছে এই ড্রেসটা। দেখো খুবই সুন্দর, এবং এমনভাবে স্ক্রিন প্রিন্টগুলো করা মনে হয় এমব্রয়ডারি। দেখো এরকম একটা ভাইবস দেয়া, স্ক্রিন প্রিন্টগুলো এত সুন্দর করে করা, দেখো মনে হয় এমব্রয়ডারি, বাট ইটস নট এমব্রয়ডারি। এখানে হচ্ছে ড্রেসগুলোর ক্যাচ, জ্যাকেটের একটা ভাইবস লাগে। হ্যাঁ খুবই সুন্দর, মানে এটা তুমি কাতান ভাইবস, এটা তুমি হাতে না ধরলে যে দেখবে সে মনে করবে যে এটা একটা এমব্রয়ডারড প্যানেল দেয়া, অ্যাকচুয়ালি এটা স্ক্রিন প্রিন্ট। সো এটা কিন্তু খুবই নাইস। দেখো এই যে আমি যেই ব্ল্যাক ড্রেসটা ধরেছিলাম সেম টু সেম হচ্ছে এই মেরুন পার্পলিশ যে ড্রেসটা আছে সেই ড্রেসটা। আপু প্রাইস বলো। ইয়েস প্রাইস হচ্ছে অনলি 1050, অনলি 1050 টাকা হচ্ছে প্রাইস। দেখো খুবই বাজেট ফ্রেন্ডলি, এবং যারা হচ্ছে আমরা একটু এরকম মানে খুঁজি যে উইদিন ইকোনমি প্রাইসে যে বিভিন্ন ড্রেস খুঁজি, দিস ড্রেসেস আর ফর ইউ গাইস, যাদের আমাদের এরকম ড্রেস কিন্তু প্রত্যেক দিনই লাগে। তো দেখো আচ্ছা ড্রেসটা দেখো এরকম, আবার মোটিফ অল ওভার দ্য বডি কিন্তু এরকম মোটিফের কাজ করে, এবং এরকম একটা প্যানেল চলে যাবে একদম টপ টু বটম। ওকে আমি অর্ডার করবো, ডেফিনেটলি অর্ডার করে ফেলো। এবং দামানের পোর্শনটা দেখাচ্ছি, দেখো দামানটা খুবই সুন্দর। দামানটা এখানে দেখো খুবই ওয়াইড একটা প্যানেল স্ক্রিন প্রিন্টের মধ্যে উইথ মেটাল বাটন, এবং কালারগুলো দেখো একদম মনে হয় কাতানের মধ্যে স্টিচ করা। দেখো একদম মনে হয় কাতানের মধ্যে স্টিচ করা দামানটা, খুবই নাইস। আমি নিব ড্রেসটা, প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। দিস ইজ দ্য ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখো ব্যাক পার্টটা অল ওভার এবং স্ক্রিন প্রিন্টের অ্যামেজিং মাল্টি কালার কম্বিনেশন উইথ আ বিগ মোটিভ অন দ্য মিডল। দেখো এটারও যে দামনের পোর্শনটা সেটা দেখো, দামনের পোর্শনটা আমি একটু দূর থেকে দেখাচ্ছি সো দ্যাট তোমরা এটার হোয়াইটনেসটা বুঝো। দেখো খুব সুন্দর একটা প্যাটার্ন হচ্ছে এই যে দামনের যে পোর্শনটা আছে সেটা। দেখো হোয়াইট একটা প্যান্ট, এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্টটা সেটা হচ্ছে ফ্রন্টের দামনটা হোয়াইট থাকলে অনেক সময় ব্যাক পার্টে দামন দেয়ই না, বাট এই ড্রেসগুলো ডিফারেন্ট, টোটালি বোথ পার্ট এরকম হোয়াইট দামন দেয়া, এবং সাথে দেখো
খুব সুন্দর মেটালের কিন্তু বাটন দিয়ে দেওয়া হয়েছে অল ওভার দ্য ব্যাক পার্ট দামান অলসো দেখো, এবং স্লিভসটা দেখাই, স্লিভসটা হচ্ছে একদম সলিড হবে যেহেতু, এবং এর সাথেও কিন্তু স্লিভসটা এখানে একটা মোটিভ দেওয়া আছে দেখো, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা যেটা আমি ধরে আছি, স্লিভসে এরকম একটা হোয়াইট মোটিভ আছে, সাথে স্লিভসেও খুব পিওর একটা সুন্দর একটা ন্যারো একটা দামান দিয়ে দিয়েছে ড্রেসের সাথে মিল রেখে। আমি অর্ডার করবো, কালারটা অনেক ইউনিক, ইয়েস এই কালারটা কিন্তু আসলে খুব ইউনিক, সাধারণত এই কালারটার মধ্যে এরকম কম্বিনেশন দেখা যায় না। দেখো আমি একটু ড্রেসটা ধরে দেখাবো, প্রাইস অনেক রিজনেবল, ইয়েস এর থেকে কম প্রাইসে অ্যাকচুয়ালি ড্রেসগুলো ভালো হয় না সাধারণত, কোয়ালিটি একটা ম্যাটার করে প্রাইসের সাথে, সো এই প্রাইসে এরকম ড্রেস আনবিলিভেবল, এবং ড্রেসগুলো কিন্তু ওয়াশ করলেও ড্রেসগুলোর কালার একদম সেম থাকবে, কালার গ্যারান্টিড একদম, ড্রেসগুলোতে খুবই নাইস একটা শিমারি ইম্প্যাক্টটা দেখো, স্ক্রিন প্রিন্ট হলে অনেক সময় এই গ্লেজটা চলে যায় বাট ড্রেসগুলো কিন্তু একদম সেরকম না। আমি কিন্তু এখনও দোপাট্টা দেখাই, দেখো দোপাট্টাটা একদম লুকস লাইক শাড়ি, টোটালি শাড়ির মতো লাগে দোপাট্টাটা দেখো, খুবই সুন্দর, এই যে হচ্ছে দেখো দোপাট্টাটা খুবই সুন্দর, দোপাট্টাটা অল ওভার কটন, পিওর কটনের মধ্যে, এগুলো কিন্তু আমি বারবারই বলছি একদম কটন, যারা কটন কালেকশনস খুঁজো আজকের লাইফ কিন্তু তাদের জন্য, প্লিজ লাইফটি বেশি বেশি করে শেয়ার করে দাও, এবং তোমরা কমেন্টস করে অলসো জানো যে কী টাইপের ড্রেস আরও দেখতে চাও। দেখো এই যে হচ্ছে তোমাদের দোপাট্টাটা, এই ড্রেসটা দোপাট্টা হচ্ছে এটা, দোপাট্টা অল ওভার স্ক্রিন প্রিন্টের ভেরি নাইস কম্বিনেশন উইথ বোথ ফোর সাইডেড প্যানেল, দেখো এরকম সুন্দর একটা প্যানেল দিয়ে দেওয়া আছে একদম কাতান লুকের, খুব নাইস, এবং দোপাট্টার যে দামানটা আপু তোমারটার প্রাইস, আমি যে ড্রেসটা পরে আছি আমারটার প্রাইস হচ্ছে 3,050 টাকা, এবং আমি যে ড্রেসটা ধরে আছি সেই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি 1,050, দেখো দোপাট্টার দামানটা কত ওয়াইড, দেখো অনেক সুন্দর একটা দোপাট্টা, একদম ওয়াইড একটা প্যানেল দেয়া, খুবই সুন্দর স্ক্রিন প্রিন্টের মধ্যে, দেখো দিস ইজ দ্য ফুল ড্রেস, আমি একটু ধরছি তোমরা যাতে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এটার প্যান্টটা, একটু প্যান্টটা দাও, এই ড্রেসটার সাথে অ্যাকচুয়ালি ড্রেসগুলো এত সুন্দর, দেখো আমি যেই রকম একটা স্লিক একটা লুক নিয়েছি এই ড্রেস অল সবগুলো ড্রেসের সাথে কিন্তু তোমরা এরকম একটা স্লিক লুক দিয়েই খুব সুন্দর একটা মানে মেকওভার নিজেকে নিয়ে নিতে পারো, দেখো খুবই গর্জিয়াস লাগবে। এই দেখো এটা হচ্ছে আমি যেটা ধরেছি প্যান্ট, এই ড্রেসটার প্যান্টটা হচ্ছে এটা, প্যান্টেও খুব সুন্দর একটা দামান দিয়ে দেওয়া হয়েছে দেখো, খুবই নাইস একটা দামান হচ্ছে প্যান্টে, দুপাট্টাটা অনেক সুন্দর, ইয়েস খুবই সুন্দর, দেখো আমি ড্রেসটা ধরছি, তোমরা কিন্তু এটার স্ক্রিনশট নিয়ে নাও, এবং অবভিয়াসলি পেজে ইনবক্স করে দাও তোমাদের ডিজায়ার ড্রেসটার, পেয়ে যাবে 2-3 দিনের মধ্যে। তোমরা কিন্তু আমাদের পেজটা অরেঞ্জ সেকশনের এই ধরনের নিত্য নতুন সব কালেকশনস দেখতে প্লিজ সি ফার্স্ট অপশনটা দিয়ে রাখো, সো তোমরা সব ধরনের ড্রেসের যে লাইভ যখন হবে একদম ফ্রেশ ফ্রেশ নোটিফিকেশন পেয়ে যাবে। দুপাট্টা মেটেরিয়ালস কি, পিওর কটন, টোটাল 3 পিসটাই হচ্ছে পিওর কটনের মধ্যে, দেখো খুব সুন্দর একটা কম্বিনেশন হচ্ছে এই ড্রেসটা, আই হোপ তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। সো রাইট, নেক্সট ড্রেসে চলে যাই, অলরেডি কিন্তু আমাদের ইনবক্স গট ফ্লাডেড দেখো, মানে আমরা রিপ্লাই দিয়ে পাচ্ছি না, সো প্লিজ তাড়াতাড়ি অর্ডার করে ফেলো এই ড্রেসগুলো। এখন দেখাবো খুবই নাইস একটা ব্লু কালার, আবার কালি এটা হচ্ছে ব্লু, এটা একটু রয়্যাল ব্লু না, রয়্যাল ব্লু কি নাম, রয়্যাল ব্লু, সেটার মধ্যে অল ওভার স্ক্রিন প্রিন্ট দেখো, খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট গুলো, এত নিখুঁত এবং প্রিসাইজ ওয়ার্ক দেখো, বোঝাই যায় না এগুলো স্ক্রিন প্রিন্ট। এটার প্রাইস কত, এটার প্রাইস আমি বলছি দেখো, এটা আমি একটু খুলে দেখাবো এখন, দেখো খুব সুন্দর একটা ড্রেস, আমি একটু এটাকে খুলে দেখাতে চাচ্ছি, দেখো এটা হচ্ছে ফ্রন্টের পার্ট, ফ্রন্ট পার্টটা হচ্ছে এই ড্রেসটা দেখো, খুবই নাইস একটা ড্রেস, এত সুন্দর ফ্রন্ট পোর্শনটা হচ্ছে দেখো, এরকম একটা চেস্টের প্যানেল পড়বে, চেস্টের প্যানেল নেক পোর্শন যেটাকে আমরা বলি, নেক পোর্শনটা টোটাল এখান থেকে একদম এই পর্যন্ত, খুব নাইস একটা প্রিন্টের ওয়ার্ক করা,
এবং অল ওভার দ্য ড্রেস দেখো এরকম সুন্দর সুন্দর প্রিন্টের মোটিভ দেওয়া আছে, খুবই সুন্দর অল ওভার দ্য ড্রেসেস। দেখো এটা হচ্ছে ফ্রন্টের পার্টটা, এবং এটা তোমরা চেস্টের পোর্শনটা দেখলে দেখো, আমি একটু কাছ থেকে দেখাই চেস্টের পোর্শনটা কি সুন্দর দেখো, এবং একদম শিমারি একটা স্ক্রিন প্রিন্টের কাজ করা, খুবই নাইস। দেখো এই টোটাল এত ডিটেল প্রিসাইজ ওয়ার্ক ইউজুয়ালি দেখা যায় না। এবং এখন দেখিয়ে দিই ড্রেসটা দামানের পোর্শনটা, দেখো দামানের পোর্শনটা আরো সুন্দর। এটা হচ্ছে এই ড্রেসটা দামানের পোর্শনটা, দেখো খুব সুন্দর একটা দামান হচ্ছে এই ড্রেসটা, ড্রেসটা খুবই সুন্দর। দেখো দামানের পোর্শনে খুব সুন্দর স্লিক একটা প্রিন্টের ওয়ার্ক করা, অল ওভার দ্য ড্রেসেস তো থাকছে একটা মোটিফের ওয়ার্ক সাথে, দেখো দামানের পোর্শনটাও খুবই সুন্দর। দেখো এটা হচ্ছে দামানের পোর্শন, এটা হচ্ছে এই ড্রেসটার দামান, ফ্রন্ট দামান, ফ্রন্ট সাইডের যে দামানটা সেটা হচ্ছে এই ড্রেসটা। দেখে ফেললে ফ্রন্টের যে দামানটা, এবং এখন দেখাবো আমি ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা বডি, এবং এটা হচ্ছে একদম ব্যাক যে দামানটা আছে সেটা ব্যাক সাইড এর দামান কিন্তু ফ্রন্টের সাথে ম্যাচ করে এরকম একটা দামান, এবং অল ওভার দ্য বডি এটার সাথে ম্যাচ করে স্মল মোটিভস অল ওভার দ্য বডি কভারড। ওকে দেখো স্লিভসের পোর্শনটা কি সুন্দর, এই যে হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর একটা ন্যারো এমব্রয়ডারি, ন্যারো একটা প্যানেল দেওয়া আছে স্ক্রিন প্রিন্টের, দেখো খুবই সুন্দর একদম পিওর কটনের মধ্যে ড্রেসগুলোর মেটেরিয়ালস যে কি কমফি, পুরো মানে পরলে ঘুম চলে আসবে একদমই গরম লাগবে না, এরকম একটা মেটেরিয়ালস হচ্ছে এই ড্রেসগুলোর। দেখো আমি একটু ধরছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এটার প্রাইস হচ্ছে ইয়েস, অর্ডার করে ফেলো ড্রেসগুলো, ড্রেসগুলো খুবই সুন্দর। দেখো আমি ধরেছি, ধরেই ড্রেসটা কত নাইস লাগছে, দেখো ড্রেসটাকে ধরলাম আমি, চুলবি সুন্দর। ও মাই গড, এটার যে দোপাট্টা আম আউট অফ মাই ওয়ার্ডস রিয়েলি, দেখো এত সুন্দর একটা দোপাট্টা, ফুলটা আবার স্ক্রিন প্রিন্ট কর, হ্যাঁ এই যে যে দোপাট্টার যে প্যানেলটা এটা কিন্তু একদম স্ক্রিন প্রিন্ট, খুবই নাইস শিমারি স্ক্রিন প্রিন্ট, দেখো একদম শিমারি গ্লেজ দিচ্ছে যেভাবে হতে সত্যি, হ্যাঁ এবং মাল্টি কালারের চুনরি উঠবে, এবং তোমরা কিন্তু এই এক্স্যাক্টলি এই দোপাট্টাটা কিন্তু তোমরা অনেক কিছুর সাথে পড়তে পারো, পরে না একদম একটা জিনিস তোমরা খেয়াল করো, দেখো আমি একটা খুবই আজকে দেখো কি চুনরি ইম্প্যাক্ট দেয় এটা, এটা দুপাট্টা স্ক্রিন প্রিন্ট ফুলগুলো তো স্ক্রিন প্রিন্ট এগুলো, এই যে ফ্লাওয়ার গুলো কিন্তু এই যে রাউন্ড গুলো এগুলো তো আবার হচ্ছে গোল্ডেন একটা, হ্যাঁ গোল্ডেন শিমারি শেড দেয়া, আর এটার সাথে প্যানেল গুলো একদম ফোর সাইডে, কিচ্ছু করা লাগবে না, জাস্ট ড্রেসটা তোমরা টেইলর কে দিয়ে দিবা, জাস্ট সিউ করে দিবে, ব্যাস তুমি হচ্ছে একদম শো স্টপার, এমন একটা ড্রেস, এই ড্রেসটা সত্যি অনেক নাইস, খুবই সুন্দর আসলে, খুবই সুন্দর একটা ড্রেস। ও মাই গড, আমার তো মনে হচ্ছে আমি এটা নিয়ে নিই, দেখো খুব সুন্দর আমি ড্রেসটার এটা মানে যেটা দোপাট্টা ধরলাম হোয়াইট কুর্তির সাথে ইউজ করা যাবে, ইয়েস ডেফিনেটলি আমি এটা বলতে যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি রিড মাই মাইন্ড, আমি এটা বলতে যাচ্ছিলাম যে একদম এটা আমরা একটা হোয়াইট ড্রেসের সাথে জাস্ট এই দোপাট্টাটা পরলে কি যে হবে, ভাইয়ারা তো একদম শেষ এই ড্রেসটা পরলে, সিরিয়াসলি গাইস গার্লস তোমরা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারো, শুধু নট অনলি পূজা, সামনে অনেক মানে আমাদের কিন্তু বিয়ের সিজন চলে আসছে অলরেডি, সো প্লিজ সেই সব চিন্তা করে ড্রেসগুলো তোমরা বুক করে ফেলো। এটার দুপাট্টা দেখো, এই যে ডিয়ার আমি এটার দুপাট্টা অলরেডি ধরে আছি, অনেক সুন্দর, ইয়েস ড্রেসটা খুবই সুন্দর, দুপাট্টা ফ্যাব্রিক এগুলো কিন্তু একদম অল ওভার পিওর কটন, আমার হাতে চলে আসছে, দেখো এই যে হাতে চলে আসছে,
দেখো কার্টন মানে কিন্তু একদম হাতে চলে আসে, মানে এরকম এত আরামদায়ক কার্টন কিন্তু ইউজুয়ালি দেখা যায় না স্ক্রিন প্রিন্টের মধ্যে, তাও আবার। আর এটা হচ্ছে প্যান্ট প্যান্টটা সলিড দেখো, এবং এটার প্রাইস, এটা কি টু পিস? নো ডিয়ার, এটা থ্রি পিস। এই ড্রেসটা হচ্ছে থ্রি পিস, যা আমি আজকে বুটিক কালেকশনস গুলো দেখালাম, অল ড্রেসেস আর থ্রি পিস। ওকে, অল দ্য ড্রেসেস আর থ্রি পিস। ওকে, এটা টু পিস না থ্রি পিস, এবং ড্রেস মেটেরিয়াল হচ্ছে একদম পিওর কটন। দেখো এই ড্রেসটার প্রাইস এখন আমি বলে দিব, হ্যাঁ এটা খুলতে ইচ্ছা লাগছে না, এত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার প্রাইস এখন বলে দিব, 1250, অনলি 1250। আর কি কি কালার হবে? ইয়েস, এটার আরেকটা শেড আছে, দুটো শেড আছে, সরি এটার আরো দুটো শেড আছে, এটা তিনটা কালারই হয়, উপর কালার হয়। ইয়েস দেখো, এটার হচ্ছে, এটাকে কি বলে, এটা মিষ্টি একটা, একটু মিষ্টি কালারের সাথে অরেঞ্জ, সেটা ভাবছি। ইয়েস, অরেঞ্জের শেডের একটা মিষ্টি কালার দেখো, আর এটার সাথে হচ্ছে খুব নাইস মেরুন কালার একটা কম্বিনেশন। দেখো তিনটা কালার, টোটাল এই ড্রেসটা থ্রি কালার্স, যা যেটা পছন্দ হয় প্লিজ নিয়ে নাও, এটা কিন্তু স্টকে আছে। হ্যাঁ, স্টক থাকবে না, এটা অলরেডি আমরা এটার জন্য অলরেডি অনেকগুলো ইনবক্সে মেসেজ পেয়ে গিয়েছি যে লাইভ চলাকালীন টাইমে। দেখো এটা অ্যামেজিং একটা ড্রেস, ইনবক্স করে ফেলো। প্রাইস হচ্ছে অনলি 1250। এই যে ড্রেসটা আমি ধরে আছি এটার প্রাইস হচ্ছে 1250। এতক্ষণ ঘুমতে পারলাম, চলে যায়। দেখো এটা হচ্ছে নেক্সট যে ড্রেসটা, মিষ্টি কালারের একটা, মিষ্টি অরেঞ্জিশ টাইপের একটা কালার কম্বিনেশন হচ্ছে এই ড্রেসটা। দেখো এটা হচ্ছে ফ্রন্টের পোর্শনটা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটাও সেম স্ক্রিন প্রিন্টের একটা প্যানেল দেওয়া আছে নেকের, এবং অল ওভার দ্য ড্রেস মানে সব জায়গায় পরা যাবে একদম। এই ড্রেসগুলা চাইলে যে কোনো কিছুতে, মানে আমাদের কিন্তু অনেক হলুদের পার্টি থাকে, তাই না? হলুদের প্রোগ্রামে কিন্তু এই ড্রেসগুলো আমরা পরা যাবে। ইয়েস, আঘানুরের 1 পিস কুর্তি। আর এই যে ড্রেসটা আমি দেখাচ্ছিলাম, এটা একটা ডিপ ব্লু যে কালার আছে, আর এটা হচ্ছে আরেকটা হচ্ছে অরেঞ্জিশ মিষ্টি কালার, মিষ্টি কালারই বলা চলে অ্যাকচুয়ালি। খুবই নাইস একটা কালার দেখো, আমি ধরে আছি সেটাই কিন্তু মানাচ্ছে খুবই, আর বানালে না কত সুন্দর লাগবে। দেখো স্ক্রিন প্রিন্টগুলো কত ইন ডিটেল কাজ, কোনো ছড়ানো ছিটানো কিছু নেই, খুবই সুন্দর একটা ফিনিশিং দেয় এই ড্রেসগুলোতে। অল ওভার দ্য ড্রেসেস কিন্তু এরকম স্মল মোটিভসের এরকম ওয়ার্ক থাকবে, পুরো বডিতে হচ্ছে স্মল বডিতে এরকম স্মল মোটিভস থাকবে। এবং দেখো এটা দাম শাড়ি শাড়ি লাগছে, একদম শাড়ি, সিরিয়াসলি আমি তো বললামই দুপাট্টাগুলো মনে হয় শাড়ি। দেখো এটা হচ্ছে ফ্রন্ট পার্টে দামানের পোর্শনটা, এটা সেম ভাবে খুব সুন্দর স্ক্রিন প্রিন্টের একটা ডিটেইল ওয়ার্ক করা। ব্যাক পোর্শনটা দেখে যে আপুটা ব্যাক পার্ট দেখতে চাচ্ছিলে, ব্যাক পার্ট কিন্তু একদম নেক পোর্শনটা নেই, ইয়েস নেক পোর্শনটা নেই, বাট অল ওভার এরকম স্ক্রিন প্রিন্টের মোটিভ দেওয়া আছে স্মল প্যাটার্নের। ওকে দেখো খুবই সুন্দর, রেড কালারটা অনেক ইউনিক। ইয়েস, এটা হচ্ছে, দেখো এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসেও কিন্তু খুব সুন্দর একটা দামান দিয়ে দিয়েছে। দেখো স্লিভসের পার্টটা, ব্যাক পার্টটা অল ওভার এরকম শিমারি একটা মোটিফের, অল ওভার দ্য ড্রেস এরকম মোটিফের ওয়ার্ক দেওয়া আছে। দেখো এখন আমি একটু ড্রেসটা ধরে দেখাচ্ছি, এইটার স্পেশালিটি হচ্ছে দোপাট্টা। হ্যাঁ এই ড্রেসগুলো বেসিক্যালি হচ্ছে দোপাট্টার উপর ফুললি ফোকাস করেছে, বাট তারপরে ড্রেসগুলোতেও কিন্তু যথেষ্ট আদর ভালোবাসা দিয়ে বানিয়েছে, ওইটার জন্য আরো বেশি মানে তোমার কি ইউনিক লাগছে একদম। দুপাট্টাগুলো অ্যামেজিং, আমি একটু ধরছি দেখো, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে আমি খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, এবং এগুলোর মেটেরিয়ালস একদম পিওর কটন, খুবই সুন্দর কটন মেটেরিয়ালসের মধ্যে, একদমই গরম লাগবে না, সবচেয়ে বেস্ট পার্ট ইজ দ্যাট এরকম হিউমিড ওয়েদারে একদমই গরম লাগবে না। দেখো এইটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা একদম চুনরির চুনরি ইম্প্যাক্ট দিয়েছে কটনের মধ্যে, গোল্ডেন হচ্ছে তোমার স্ক্রিন প্রিন্ট, ইয়েস গোল্ডেন, গোল্ডেনের স্ক্রিন প্রিন্ট দেয়া। দেখো এবং প্যানেলটা দেখো ফুল দুপাট্টা, এই দেখো
ফুল দোপাট্টাতে এরকম একটা প্যানেল কিন্তু অল ওভার দ্য দোপাট্টা, একদম ফোর সাইডেড, এরকম খুব সুন্দর স্ক্রিন প্রিন্টের একটা প্যানেল দেয়া কিন্তু। এখন আমি দোপাট্টাটা একটু ধরছি, স্ক্রিন প্রিন্টের কম্বিনেশন, পিওর কাটনের মধ্যে পিওর স্ক্রিন প্রিন্টের খুব সুন্দর একটা কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট হচ্ছে সলিড, ওকে, প্যান্টটা সলিড রাখা হয়েছে ড্রেসটার সাথে ম্যাচ করে। এখন আমি একটু ধরছি, পিওর কাটনের মধ্যে স্ক্রিন প্রিন্টের অ্যামেজিং এবং শিমারি স্ক্রিন প্রিন্টের অ্যামেজিং একটা কম্বিনেশন দেখো, একদম দোপাট্টাটা মনে হয় চুনরি দোপাট্টা, দেখো মনে হয় জানি চুনরি দোপাট্টা, খুব সুন্দর। এবং এগুলো কিন্তু পুরো কাউন্টি একটা ম্যাটেরিয়াল, জাস্ট ও কালেকশন এগুলা অ্যামেজিং। এখন আই হোপ তোমরা স্ক্রিনশট নিয়ে নাও প্লিজ, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করে ফেলো। প্রাইসটা বলো, এটার প্রাইস হচ্ছে অনলি, এটার প্রাইস হবে 1250 টাকা। এই ড্রেসগুলোর এই যে ডিপ ব্লু কালারটা দেন এই কালারটা, এবং নেক্সট যে ড্রেসটা দেখাবো সেটার তিনটারই সেম প্রাইস 1250 টাকা অনলি, অনলি 1250 টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। সো আই হোপ তুমি স্ক্রিনশট নিয়ে ফেলেছো অলরেডি, মেনুটা দাও। এখন কিন্তু খুব সুন্দর একটা কালার দেখাবো, ঠিক আছে, দেখো এখন আমি যে কালারটা দেখাচ্ছি সেটা কিন্তু একটা মেরুন কালারের মধ্যে সেম ডিজাইন, ওকে। দেখো এইটা হচ্ছে পূজা, যদি একদম আমরা ধরো পূজার ষষ্ঠী সপ্তমী বা অষ্টমীতে পরার যে প্ল্যান করি, দেখো রেড কালারটা কিন্তু খুব মেরুন কালার, রেড না এটা ডিপ মেরুন, ডিপ ডিপ মেরুন, ওকে, একদম পিওর মেরুন কালার যেটা বলতে বুঝি সেটা কিন্তু এই ড্রেসটা। এই যে ড্রেসটা আমি ধরেছি একদম পিওর ডিপ মেরুন বলে যেটাকে, সেটার মধ্যে সেম ডিজাইনের সেম স্ক্রিন প্রিন্টের ওয়ার্ক করা হচ্ছে এই ড্রেসটাতে, দেখো খুব সুন্দর। আমি একটু ধরছি সো দ্যাট তোমাদের বুঝতে সুবিধা হয়, দুপাট্টাটা খুবই নাইস, ইয়ার দুপাট্টা কিন্তু খুবই সুন্দর, পুরো ড্রেসের কম্বিনেশনটাই ভেরি ইউনিক। দেখো আমি ড্রেসটা ধরছি, তোমরা কিন্তু অর্ডার করে ফেলো। আচ্ছা তোমাদেরকে আগের লাইভে একটা কথা বলেছিলাম যে যাদের যাদের টিকটক অ্যাকাউন্ট আছে, যারা আমাদের কাছ থেকে ড্রেস নিচ্ছ, তোমরা কিন্তু তোমাদের অরেঞ্জের পছন্দের পেজ, অরেঞ্জ ফ্যাশনের ড্রেস পরে টিকটকের ভিডিও শেয়ার করো আমাদের সাথে, আমরা কিন্তু তোমাদের অ্যামেজিং কিছু ভিডিও কম্পাইল করে টিকটকে দিব এবং আমাদের পেজেও প্রমো চালাবো। সো প্লিজ ডু ইট, থ্যাংক ইউ সো মাচ দিয়া, থ্যাংক ইউ। দেখো খুবই সুন্দর একটা ড্রেস আমি ধরেছি, একদম ডিপ মেরুনের মধ্যে আমি যে ড্রেসগুলো প্রিভিয়াসলি দেখিয়েছি এই ড্রেসটা হচ্ছে সেই ড্রেসেরই, বাট বেস কালারটা ডিফারেন্ট, ডিজাইন ইজ অলমোস্ট সেম। দেখো এখন আমি ধরছি এটা যে দুপাট্টাটা, দেখো আমি ঠিক আছে তো ঠিকই আছে, এই যে এই যে দেখো এইটার যে দোপাট্টাটা, এটা তো পিওরলি দেখো একদম বিয়ে বাড়ির মতো একটা ডিজাইন দেয়া, পুরো দেখো চুমড়ি একটা ইম্প্যাক্ট দেয়া আছে এই ড্রেসটাতে, লাইটটা একটু ডিসকানেক্ট হয়ে গিয়েছিল। দেখো খুবই সুন্দর রেড একটা, মানে রেড লিপি প্লাস রেড একটা অ্যাটারের সাথে এই মেরুন ড্রেসটার একটা সেরকম কম্বিনেশন হবে, জাস্ট আমি ড্রেসটা ধরেছি তাতেই কত ভালো লাগছে। পিওর কটনের মধ্যে স্ক্রিন প্রিন্টের খুবই অ্যামেজিং কম্বিনেশন, দেখো একদম পিওর কটন, যে ড্রেসটা আমি ধরেছি পিওর কটন, আজকে যে ড্রেসগুলো আমি দেখালাম আজকে লাইভের অল ড্রেসেস আর অন পিওর কটন ম্যাটেরিয়ালস, ওকে। দেখো ড্রেসটা আমি একটু ধরেছি, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু সলিড রাখা হয়েছে যেহেতু ড্রেস অ্যান্ড দুপাট্টা খুবই গর্জিয়াস, দ্যাটস ওয়াই প্যান্টটা সলিড রেখেছে।
এবং এটার প্রাইসও সেম 1250 টাকা, একদম সেম প্রাইস। এটা স্ক্রিনশট নিয়ে নাও সবাই, জলদি জলদি ফ্যাস্ট ফ্যাস্ট স্ক্রিনশট নিয়ে নাও। এবং আমাদেরকে কিন্তু তোমরা জানাও ইনবক্সে যে আরও কী টাইপের মানে ড্রেসেস তোমরা দেখতে চাও বা কী কালার প্রেফারেন্সেস যদি তোমাদের থেকে থাকে ডেফিনেটলি সেটাও জানাও। সো উইল ট্রাই টু কাম আপ উইথ অল ইয়োর রিকোয়েস্ট। ওকে, দেখো খুব সুন্দর ড্রেস, টাইম বলতে তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছ। সো ড্রেসগুলো কিন্তু অর্ডার করে ফেলো, ড্রেসগুলো একদম থাকে না। এবং যারা যারা ফেসবুক ইউজ করতে পারো না, আমাদের ছোট আপি বা ভাইয়ারা যারা যারা ইয়েস ফেসবুক ইউজ করার পারমিশন যাদের নাই, সো স্যাড, ওয়েট করো একটু বড় হলে ইউজ করতে পারবা, তারা কিন্তু ইজিলি ইউটিউবে ভিডিও দেখেও তোমরা অর্ডার করতে পারো। ওকে, জাস্ট তোমার মামি বা ড্যাডিকে বলবা যে ইনবক্সের চেয়ে তোমার পছন্দের ড্রেসটা কিন্তু তোমরা ইউটিউব থেকেও অর্ডার করতে পারো। এবং ডেফিনেটলি ইনস্টাতেও আমাদের ফলো করতে পারো, ইনস্টাতেও আমাদের টাইম টু টাইম আপডেট দেওয়া হয় অ্যাবাউট অল দ্য ড্রেসেস। সো ওকে, থ্যাংক ইউ সো মাচ ডিয়ার মাজারিন নুসরাত, থ্যাংক ইউ সো মাচ। ওকে, একদম আজকে আমি চলে এসেছি লাইফের পুরো শেষে। আমি সবগুলো ড্রেস আজকে পুরো বাজেট ফ্রেন্ডলি দেখিয়েছি, একদম অল টোটাল ড্রেসেস বাজেট ফ্রেন্ডলি। আজকে টোটাল বাজেট ফ্রেন্ডলি কালেকশনস নিয়ে এসেছি, যেহেতু আজকে 15ই অগস্ট, আজকে আমাদের শক্তি দিবস, বাট শোককে শক্তিতে কনভার্ট করেই কিন্তু আমাদের এগিয়ে চলতে হবে। সো সবাই ভালো থাকো, এবং আজকের যে ড্রেসগুলো দেখিয়েছি সবাই ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলো। এবং আরেকটা জিনিস আমি আরেকবার বলবো যে তোমরা প্লিজ প্লিজ আমাদের ফেসবুকের যে পেজটা আছে এটাতে কিন্তু একটা সিফ্রেস নামে অপশন দেওয়া আছে, এই অপশনটা তোমরা যদি দিয়ে দাও তাহলে তোমরা সিফ্রেস অপশনটা কীভাবে যাবে একটু বলে দাও ডিটেলস। আচ্ছা, সিফ্রেস অপশনটা তোমরা যখন যাবে পেজে, যখন যাবে পেজে তোমরা যখন স্ক্রল করে যাবে পেজটা যখন তোমরা খুঁজে পাবে, দেন পেজে যাওয়ার পরে রাইট সাইডে ক্লিক করলে দেখবে সিফ্রেস নামে একটা অপশন অটোমেটিক্যালি চলে আসে ক্লিক করার পর। দেন ক্লিক দ্যাট রাইট সিফ্রেস অপশন, দেন তোমরা তাহলে সব ধরনের লাইভস নোটিফিকেশনস একদম ফাস্ট ফাস্ট দেখতে পারবে, এবং তোমরাও তোমাদের ডিজাইন ট্রেন্ডিনেস নিয়ে একদম আপডেটেড থাকতে পারবে। বিকজ আমরা হচ্ছে সবসময় রিসেন্ট সব ট্রেন্ডস অ্যাট ফার্স্ট আমরাই নিয়ে আসি। সো ইয়েস গাইস, একদম চলে এসেছি আমি শেষে। লাইফটি শেষ করার আগে সবাইকে বলবো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং অবভিয়াসলি স্টে সেফ, স্টে হোম, অ্যান্ড অবশ্যই শোরুমে চলে আসো। শোরুমে এসে কিন্তু নিজে দেখে শুনে সবভাবেই ড্রেসটি নিতে পারো, আর অনলাইন অর্ডারিং প্রসেস তো থাকছেই। সো দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট লাইভে, টিল দেন আল্লাহ হাফেজ, বাই বাই, স্টে সেফ।